আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, স্যামসং S40। ফোনটার প্রবলেম হচ্ছে, ফোনটা হচ্ছে কাউকে কল দিলে অপোজিট পাশে শ শ শব্দ শুনতে পায়। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে এইরকম শ শ শব্দ, মাউথ স্পিকারের যে প্রবলেমগুলো শ শ শব্দ করে, এই প্রবলেমগুলো আমরা কিভাবে ফিক্স করতে পারি, প্লাস এই সমস্যাগুলো কোথা থেকে আসে। আজকের ভিডিওতে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব, প্লাস এই ফোনের হচ্ছে যে প্রবলেম সেটার সমাধান দেখাবো। তো বন্ধুরা, রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আজকেই আমার ভিডিও প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এইরকম মোবাইল সার্ভিসিংয়ের নিত্য নতুন ভিডিও সবসময়ই আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি যে ফোনটা নিয়েছি, ফোনটার হচ্ছে সিম লাগানো আছে। তো কাস্টমার যেটা আমাকে এসে বলেছে সেটা হচ্ছে, কাস্টমার হচ্ছে এই ফোনটা এর আগে একজন টেকনিশিয়ানকে দিয়েছিল, হচ্ছে চার্জ ওঠে না, চার্জার পিনটা চেঞ্জ করার জন্য। তো চার্জার পিন চেঞ্জ করে নিয়ে আসার পর থেকে ওনার এই প্রবলেমটা হয়েছে। তো এই প্রবলেমটা কোথা থেকে এসেছে এইটা আমরা এবার ফোনটা খুলে দেখব। তো বন্ধুরা, ফোনটা খোলার আগে আমি একবার চেক করে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের প্রবলেমটা সেটা আছে কিনা বা করছে কিনা, সেটা দেখানোর জন্য আমি ব্যাটারিটা লাগিয়ে আবার হচ্ছে একটা কল দিয়ে আমি অন্য ফোন থেকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে আসলে প্রবলেমটা আছে কিনা, এটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফোন চলে আসলো, লাউড স্পিকার দিলাম, হ্যালো হ্যালো হ্যালো। দেখুন, এইটা ফোনে কোনো শোনা যাচ্ছে না কোনো কিছু, প্লাস হচ্ছে একটা সাউন্ড আসছে, হ্যালো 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 হ্যালো, কোনো কিছু শোনা যাচ্ছে না, কিন্তু প্রথমে একটু সাউন্ডও পেলাম। চলুন। তো বন্ধুরা, শুনতে পেলেন যে এটা হচ্ছে শব্দ করছে, প্লাস হচ্ছে মাউথ স্পিকার থেকে কোনো কিছু শোনা যাচ্ছে না। তো এবার আমি যেটা করব, ফোনটাকে খুলে নিব, এবারে পুরোপুরি নাটগুলো স্ক্রুগুলো আলাদা করে ফোন মাদারবোর্ডটাকে আলাদা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নাটগুলো অলরেডি খুলে রেখেছি, ভিডিও যাতে লং হয়ে না যায় সেই জন্যে। তো এবার দেখুন, এখানে যে মাউথ স্পিকারটা আছে সেটা কিন্তু লাগানোই আছে। আমি ডিসপ্লে রেবনটা খুলে নিচ্ছি, যেহেতু এটা রেবন সিস্টেম ডিসপ্লে, একটু টান লাগলে ছিঁড়েও যেতে পারে, সেজন্য আমি রেবনটাকে আগে খুলে নিলাম মাদারবোর্ড থেকে। বন্ধুরা, প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এই মাউথ স্পিকারটা তুলে নিয়ে আমাদের মাউথ স্পিকারের যে পজিটিভ নেগেটিভ লাইনটা আছে সেটাকে চেক করে দেখব ডিজিটাল মাল্টিমিটার দিয়ে। আপনারাও যদি এরকম প্রবলেমে পড়ে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানে দুইটা লাইনের যে কোনো একটা লাইন মিসিং হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমটা হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে এর যে কম্পোনেন্টগুলো যেগুলো হচ্ছে এখানে মাউথ স্পিকারের লাইনের কাজ করে, ওগুলো না থাকার কারণেও এই প্রবলেমটা হতে পারে। তার জন্য আমি একটাকে গ্রাউন্ড করে দিয়ে, দেখুন আমি রেডটাকে গ্রাউন্ডে রেখে এখানে যখন নেগেটিভটাতে ধরছি, অর্থাৎ মাইনাসের লাইনটাতে ধরছি মাউথ স্পিকারের, তখন কিন্তু একটা মান পাচ্ছি, বাট যখন আমি পজিটিভে ধরছি, প্লাসে ধরছি, তখন কিন্তু কোনো মান পাচ্ছি না। তার মানে হচ্ছে আমাদের পজিটিভ যে লাইনটা সেটা কিন্তু মিস এইখান থেকে। তো এইটা যেহেতু মিস, তাহলে এবার আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা নেগেটিভটার যে লাইনটা সেটা কোথা থেকে এসেছে, কোন কম্পোনেন্টটা থেকে এসেছে সেই কম্পোনেন্টটা খুঁজে বের করে তারপর এর যে পাশের লাইনটা, যেটা নেগেটিভের লাইন, তার পাশের যে কম্পোনেন্টটা থাকবে, যে রেজিস্ট্যান্সটা থাকবে, সেটাই হচ্ছে আমাদের প্লাসের লাইন হবে। তো সেজন্য আমি আগে এটাকে মেপে বের করে নেব যে কোনটা আমাদের এখানে নেগেটিভের লাইন। চার্জার পিনের পাশেই যেহেতু কম্পোনেন্টগুলো, তো চার্জার পিন চেঞ্জ করার সময় প্রবলেম হতে পারে। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমি যেটা করলাম, যে নেগেটিভ লাইনটাতে আমি একটা জাম্পার করে নিলাম, যাতে করে আমার যে নেগেটিভের যে কম্পোনেন্টটা বা রেজিস্ট্যান্সটা, যে রেজিস্ট্যান্স থেকে নেগেটিভের লাইনটা আসছে, সেটাকে আগে আইডেন্টিফাই করে নিচ্ছি। যেহেতু আমার ওইদিকে মাল্টিমিটারটা ধরতে একটু প্রবলেম হবে, সেই জন্য আমি তার দিয়ে জাম্পার করে নিলাম। জাম্পার করে নিয়ে এবার আমি এইখানে চার্জার পিনের পাশে যে কম্পোনেন্টগুলো সেগুলোতে ধরলেই কিন্তু আমার বিপ দিবে, যেটা হচ্ছে ওইখান থেকে লাইনটা এসেছে।
স্পিকারে, এই মানে এই দেখুন ঠিক এই জায়গাটাতে যদি একটু কাছ থেকে দেখাই, তো আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এইখানে যে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের পাশেই আরেকটা রেজিস্ট্যান্স থাকার কথা, রেজিস্টর বা রেজিস্ট্যান্স থাকার কথা, যেটা হচ্ছে মিসিং। হয়তো চার্জার পিন লাগাইতে গিয়ে এটা উঠিয়ে ফেলেছে যিনি টেকনিশিয়ান ভাই কাজ করেছেন, বা যে কোনোভাবে এই টিনটা ওঠার সময়ও হয়তো উঠে যেতে পারে। তো এই যে রেজিস্ট্যান্সটা আমরা মাইনাসের লাইন হিসেবে পেয়েছি, তার পাশেই যে আরেকটা রেজিস্ট্যান্স থাকার যে জায়গাটা, যে সেটার হয়তো আমাদের আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে একটা আছে, আমি ওখানে এটাকে জাম্পার করে দিয়েছি। ভিডিওটা লং না হওয়ার কারণে আপনাদেরকে আমি জাম্পার করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি জাস্ট মাইনাসটাকে এইখানে জাম্পার করার পর ওইখানে যেটা প্লাস, সেই প্লাসের লাইনটাকে আমি ওই যে রেজিস্ট্যান্সটা উঠে গিয়েছে সেইটার দুইটার মধ্যে শর্ট করে দিয়েছি। মানে ওই রেজিস্ট্যান্সটা যেখান থেকে উঠে গিয়েছে সেখানে দুইটা লেগ ছিল, ওই দুইটা লেগের সাথে আমি এই প্লাসের লাইনটাকে শর্ট করে দিয়েছি। এবার দেখুন যে আমাদের শো প্রবলেমটা যাচ্ছে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফোনটিতে কল চলে আসলো, এখন আমরা রিসিভ করব। হ্যালো হ্যালো, দেখুন একবারে স্পষ্ট শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করছি এরকম প্রবলেমে পড়লে আপনারা এইটা কোন কম্পোনেন্টটা মিসিং হয়েছে সেটা আইডেন্টিফাই করতে পারবেন। এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।